তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনের স্বাদ কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। ছোটবেলায় এই কবিতাটি শৈশব মনে দাগ কেটেছিল। হ্যাঁ, আজকে তাল গাছ নিয়ে কথা বলবো, তবে ঠিক তাল গাছ নয়, কাঁচা তাল নিয়ে কথা বলতে চাই। প্রাচীনকালে মানুষ যখন শিকার সংগ্রহ করে খাদ্য জোগাড় করত, তখন তারা বিভিন্ন গাছ থেকে ফল সংগ্রহ করে তার গন্ধ, স্বাদ এবং অভিজ্ঞতার মাধ্যমে এটি খাওয়া যায় কিনা সেটি নির্ধারণ করত। তাল ফলের গায়ে শক্ত কুচকানো আবরণ, কিন্তু ভিতরে আছে কোমল জেলির মতো তালশাঁস, যা ঠান্ডা, রসালো ও মিষ্টি। মানুষ হয়তো প্রথমে পাকা তাল থেকে তাল রস ও তালের পিঠা তৈরি করলেও গ্রীষ্মের তাপে একসময় কাঁচা তালের ঠান্ডা কোমল শ্বাস খেয়ে আরাম পেয়েছিল। হয়তো সেই সময় থেকেই এটি জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলা, উড়িষ্যা, বিহার, তামিলনাড়ু, বিশেষ করে বাংলাদেশ, এসব অঞ্চলে গ্রীষ্মকালে কাঁচা তাল খাওয়া এক সাধারণ দৃশ্য। গ্রাম বাংলায় তাল গাছ উঠানে লাগানো হতো। তালশাঁস শিশুদের বেশ পছন্দের ঠান্ডা খাবার হয়ে ওঠে। ধীরে ধীরে মানুষ তালশাঁসকে আয়ুর্বেদিক উপকারী ফল হিসেবেও চিনতে শুরু করে। এটি ধীরে ধীরে পছন্দের তালিকায় স্থান পেতে শুরু করেছে এবং লোকজ সংস্কৃতির অংশে পরিণত হয়েছে। গ্রীষ্মের এই ঋতুতে কাঁচা তাল একটি অসাধারণ প্রাকৃতিক খাবার। শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যগত দিক থেকেও এর অনেক উপকারিতা রয়েছে। আসুন আজকে জেনে নেই কাঁচা তাল বা তাল শাঁসের বেশ কিছু উপকারী দিক। কাঁচা তাল শরীর ঠান্ডা রাখে। গ্রীষ্মকালে হিট স্ট্রোক, অতিরিক্ত ঘাম বা পানি শূন্যতা থেকে শরীরকে রক্ষা করে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে কাঁচা তালের শাঁস। এতে জলীয় অংশ বেশি থাকে, প্রায় 85 থেকে 90%। কাঁচা তালে পটাশিয়াম এবং সোডিয়াম থাকে, যা শরীরের জলীয় অংশের ভারসাম্য বজায় রাখে। কাঁচা তাল পরিপাকতন্ত্রের জন্য বেশ ভালো। কাঁচা তালে থাকে প্রাকৃতিক ফাইবার ও অল্প পরিমাণ এনজাইম, যা হালকা কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও পেট ঠান্ডা রাখে ও গ্যাস বা অম্লতা কমায়। কাঁচা তালের শাঁস শরীরে যদি কোথাও আগুনের ছ্যাঁকা লাগে তাহলে প্রশান্তি যোগায়। চুলকানি বা গরমে খোসপাসরায় অনেকেই কষ্ট পান। লোকজ চিকিৎসায় তালের শাঁস ব্যবহার করলে উপশম হয়। তালের শাঁস লো ক্যালোরি, তাই ওজন নিয়ন্ত্রণে সহায়ক। তালের শাঁসে প্রতি 100 গ্রামে রয়েছে মাত্র 43 থেকে 50 ক্যালোরি। খুব অল্প পরিমাণ চিনি। যারা হালকা, ঠান্ডা, প্রাকৃতিক খাবার খুঁজছেন তাদের জন্য তালশাঁস আদর্শ। তালশাঁসে রয়েছে ভিটামিন বি, সি এবং এ, যা শরীরের কোষ সচল রাখে। জিঙ্ক, আয়রন ও ক্যালসিয়াম রক্ত ও হাড়ের জন্য বেশ ভালো। শিশু ও বৃদ্ধদের জন্য তালশাঁস সহজ পাচ্য। কাঁচা তালশাঁসের উপকারের পাশাপাশি বেশ কিছু ক্ষতিকর দিক বা সতর্কতা রয়েছে। যেমন তালশাঁস সংগ্রহের সময় যদি বাইরের খোসা ভালোভাবে পরিষ্কার করা না হয় তাহলে পেটে সমস্যা হতে পারে, অ্যালার্জির প্রবলেম হতে পারে। যেহেতু তালশাঁস একটি ঠান্ডা প্রকৃতির খাবার, তাই অধিক পরিমাণে খেলে সর্দি, কাশি বা গলা বসে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে শিশুরা
বা ঠান্ডায় ভোগা রোগীরা পরিমাণের বেশি তালশাঁস না খাওয়াই ভালো। তালশাঁসের আরেকটি অপকারী দিক হলো বেশি পরিমাণে খেলে পেটে গ্যাস হয় এবং পাতলা পায়খানা হতে পারে, কারণ এটি ফাইবার সমৃদ্ধ ও ঠান্ডা, তাই পরিমাণে ভারসাম্য রাখা উচিত। তালশাঁস যদি পুরনো বা পচা হয়ে যায় তবে এটি না খাওয়াই ভালো, কারণ তাতে খাদ্য বিষক্রিয়ার ঝুঁকি বাড়ে। তালশাঁসের উপকারী এবং ক্ষতিকর দিকগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আরেকটি বিষয় একটু বলে রাখি, তাল গাছ বজ্রপাত নিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাল গাছের বাকলে রয়েছে প্রচুর কার্বন এবং গঠনগত দিক থেকে তাল গাছ সোজা এবং বেশ লম্বা হয়ে থাকে, তাই বজ্রপাত তাল গাছের উপর পড়ে আমাদের রক্ষা করে থাকে। সুতরাং বেশি করে তাল গাছ লাগান। আমরা অপ্রয়োজনে তাল গাছ কাটবো না। বাড়ির আশেপাশে 2-1টি করে হলেও তাল গাছ লাগাবো, এটাই রইল প্রত্যাশা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।